দর্শক, আজকে আমরা একটা সেটের করব, গ্লাস কাটবো। যে দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা কিন্তু ভালো। এই যে দাগ দাগ দেখা যায়, দেখতে পাচ্ছেন দাগ দাগ দেখা যায়। আচ্ছা, ফুল ওপেন হোক, তো আপনাদেরকে ফুল ওপেনটাই দেখাই। এই যে দেখেন, টাচে কিন্তু কাজ করে না। হ্যাঁ, এটা কিন্তু এই যে দিক দিয়া সুমনে ভাঙ্গা। তো এটা আজকে আমরা কাটবো। তো চলেন আপনাদেরকে নিয়েই আমরা এটা কাটি। জীবনে বহু ঝড় তুফান আসবে যাবে, কিন্তু কখনো মাল কাটা বন্ধ হবে না। মাল কাটতেই হবে। মাল না কাটলে পেটের ভাত হজম হয় না, এটা স্বাভাবিক। তো এটা স্বাভাবিকের জন্য আমরা আজকে এখানে এই যে আপনাদেরকে নিয়ে যাই, নিয়ে এখানে